কবি জীবনানন্দ দাশের বনলতা সেন। হাজার বছর ধরে আমি পথ হাঁটি আছি পৃথিবীর পথে, সিংহ সমুদ্রের থেকে নিস্থের অন্ধকারে মলয় সাগরে অনেক ঘুরেছি আমি বিমিশার অশোকের দুশো জগতে। সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদ্রোহ নগরে, আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনে সমুদ্রে শেফান। আমারে দুদন্ত শান্তি দিয়েছেন নটরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকারে দিশা নিশা, মুখ তার সরস্বতীর কারুকার্য অতি দূর সমুদ্রের পর। হাল ভেঙে যে নাবিক হারিয়েছিলেন দিশা সবুজ ঘাসে দেশে, তখন সে চোখ দেখে দারুচিনির দুপের ভিতর, তেমনই দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখি নীলের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনে শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানা রোদ্দুরে গন্ধে মুছে ফেলেছিল পৃথিবীর সব রং, নিয়ে গেল পাণ্ডুলিপি করে আয়োজন। তখন গল্পের রঙে জোনাকি রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে সব নদী ফুরায়, এই জীবনে সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন।